অফার আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট আছে, আপনি যে কোনো ফ্রিজে সর্বোচ্চ ডিসকাউন্ট 18%। আচ্ছা আচ্ছা। এবং কি ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি। সুন্দর কালার, ভিতরটা একটু দেখেন। ওয়াও, এই দেখেন এখানে আবার আর্টিকুলিং সিস্টেমও দেওয়া আছে। আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে। এখানে দুইটা কালার আছে, দুটোটা একই। এটা হলো আপনার মডেল টাচ কন্ট্রোল ফ্রিজ। হ্যাঁ জি জি, 3x7। এটা পড়বে আপনার 36000 টাকা। 36000। হ্যাঁ, এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা ইউনিক করছে। হ্যাঁ, ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, টাচ, বাইরে থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, কন্ট্রোল করা যাবে। হ্যাঁ, এটার ভিতরটা দেখেন, মানে একটা ফ্রিজ আছে দেখেন, যাদের কনফেকশনারি আছে, হোটেল আছে, দোকান আছে, হ্যাঁ, ছোট রেস্টুরেন্ট আছে। নন ফ্রস্ট ফ্রিজ। নন ফ্রস্ট? জি, নন ফ্রস্ট, যেটার মধ্যে হচ্ছে বরফ জমবে না। ঠিক আছে, এটার ভিতরটা আগে দেখেন আপনি। আচ্ছা, এই দেখেন ভিতরেরটা, মানে নন ফ্রস্ট এগুলো হচ্ছে ডিপটা ছোট হয়। এই ফ্রিজটা দেখেন যাদের ডাবল ডোর ফ্রিজ দরকার, ডাবল ডোরের মধ্যে, হ্যাঁ, এটা সেম জায়গা, হ্যাঁ, ঠিক আছে, এটাও ডাবল ডোর ফ্রিজ। আচ্ছা, এটা হলো বাইরে থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, টাচ কন্ট্রোল থাকবে। 591 লিটার। 591 লিটার, খুব বড় ফ্রিজ, বিশাল ফ্রিজ। হ্যাঁ, এটাও আর্কিটেক্ট কুলার আছে। আর্কিটেক্ট কুলার আছে, জি জি। আচ্ছা, দেখেন ভিতরটা। ওকে, আরেকটা সুবিধা আছে, এর ভিতরে দেখেন একটা লাইট আছে, ডিপে লাইট আছে। ডিপে লাইট হবে। নিচে হচ্ছে ডয়ার, উপরে হচ্ছে নিচে ডিপ। একটা দুইটা তিনটা চারটা ডয়ার আছে। এখন দেখেন ডিপের কালেকশন। হ্যাঁ, ডিপের কালেকশন, ডিপের বাজার চলে আসছে। হ্যাঁ, ডিপের বাজার চলে আসছে, যে কোনো ডিপ লাগবে সব মডেল এরকম আর কি ডিপের কালেকশন দেখা যায়। ফ্রিজ দেখেন, এটা 300 লিটার ডিপ। 300 লিটার? হ্যাঁ, 300 লিটার এবং ডাবল ডোর। জি, ডাবল ডোরের মধ্যে। জি, আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু আমরা চলে আসলাম হচ্ছে ওয়ালটনের মেলাতে। দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক ধরনের ওয়ালটনের ফ্রিজের কালেকশনগুলো রয়েছে, আর আজকে কিন্তু হিউজ পরিমাণে একটা ডিসকাউন্ট অফার থাকবে। আমরা চলে আসলাম আজকে হীরা ইলেকট্রনিক্স নামে তাদের এই শপটাতে, আর তারা কিন্তু এক্সক্লুসিভ ওয়ালটনের ডিলারশিপ নিয়েছে, আর তাদের এখানে কিন্তু সবগুলো মডেলই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। তো সম্পূর্ণ ভিডিওতে সাহায্য করবে। ভাই কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই ভালো আছেন আপনি? আলহামদুলিল্লাহ। ভাই আজকে কেমন কি অফার রাখছেন ভিউয়ার্সের উদ্দেশ্যে? হ্যাঁ, অফার আছে, সর্বোচ্চ ডিসকাউন্ট আছে, আপনি যে কোনো ফ্রিজে সর্বোচ্চ ডিসকাউন্ট 18%। আচ্ছা আচ্ছা। এবং কি ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি। ঢাকার মধ্যে ডেলিভারি? ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি। আচ্ছা। আর ঢাকার বাইরে 1200 টাকা চার্জ ডেলিভারি। আর আপনার এখানে আসলে তো ওয়ালটনের সবগুলো মডেল अवेलेबल পেয়ে যাবেন? সব মডেল अवेलेबल, কালার अवेलेबल। লোকেশনটা হলো, এটা হলো বাবুবাজার ব্রিজের নিচে, হ্যাঁ, দক্ষিণ কেরানীগঞ্জ, আগানগর। আচ্ছা আচ্ছা আচ্ছা। যারা কেরানীগঞ্জবাসী আছেন বা ঢাকার মধ্যে আছেন, তারা কিন্তু ফ্রি হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা হচ্ছে ঢাকার বাইরে আছেন, তাদের জন্য কিন্তু কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে। তো আজকে শুরু করবেন কোন ফ্রিজটা দিয়ে ভাইয়া? এটা ছোট থেকেই শুরু করি আমরা, আসেন। ঠিক আছে, একটা ফ্রিজ আছে দেখেন, সবচেয়ে ছোট, এটা 1B6। এটা কত লিটার? এটা হলো আপনার 132 লিটার। আচ্ছা আচ্ছা, 132। হ্যাঁ, 1B6। দেখেন ভিতরটা যদি আমরা দেখি। হ্যাঁ, ভিতরটা একটু দেখেন। এটা কি ডিপ সাইডটা? হ্যাঁ, এটা ডিপ। আচ্ছা, আর নিচেরটা নরমাল। এটা হচ্ছে নরমাল, ঠিক আছে। আচ্ছা, যাদের নতুন সংসার, ছোট ফ্যামিলি বা ব্যাচেলর আছে, হ্যাঁ, ব্যাচেলর, এদের জন্য খুব সুবিধা এই ফ্রিজটা। তো এটার প্রাইস আর ক্যারিতেও সুবিধা, যে কোনো জায়গায়। এটা হলো 26,990 টাকা হলো আপনার কোম্পানি রেট। আচ্ছা, ওটা থেকে 18%। হ্যাঁ জি, 22,200 টাকা আসবে। 22,200। হ্যাঁ, এবং কি ঢাকার ভিতর ডেলিভারি ফ্রি। ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি। জি জি। একটা ফ্রিজ আছে দেখেন, এটা হলো মডেল নাম্বার 2S2। 282 লিটার। আচ্ছা, ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, খুব সুন্দর কালার, ভিতরটা একটু দেখেন। ওয়াও, এই দেখেন এখানে আবার আর্টিকুলিং সিস্টেমও দেওয়া আছে। আর্টিকুলিং সিস্টেম দেওয়া আছে। আচ্ছা, ফ্রন্ট থেকে আর কি এক্সট্রা কুলিং হবে। জি জি, এই দেখেন নরমালটা, উপরেরটা ডিপ। আচ্ছা, এগুলা মোটামুটি আপনার বড় ফ্যামিলিতে ব্যবহার করতে পারবেন। আচ্ছা আচ্ছা, মিডিয়াম ফ্যামিলি। হ্যাঁ, মিডিয়াম। ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ বিল খুবই সাশ্রয়ী, বিদ্যুৎ বিল খুব কম আসবে। আচ্ছা, ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে আর কি বিদ্যুৎ বিলটা কম আসবে। হ্যাঁ, এই দুইটা কালারে, এখানে দুইটা কালার আছে, দুটোটা একই। এই দুটো একই মডেল? একই মডেল, দুইটা কালার আছে এবং আরো কালার আছে, কালার अवेलेबल। আচ্ছা, এটার প্রাইস থাকবে? এটার প্রাইসটা হবে, এটা হলো আপনার 42,990 টাকা কোম্পানি রেট। আচ্ছা, এটা আসবে হলো আপনার 35,300 টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে। হ্যাঁ, ডিসকাউন্ট দেওয়ার পর 35,300 টাকা ডেলিভারি ফ্রি। ঠিক আছে, তারপর আসেন এই একটা ফ্রিজ। আচ্ছা, এটা হলো আপনার মডেল টাচ কন্ট্রোল ফ্রিজ। হ্যাঁ জি জি, 3x7। হ্যাঁ, এটা হলো আপনার 307 লিটার। 307 লিটার। আচ্ছা আচ্ছা। জি, এটা হলো আপনার ডিজিটাল ডিসপ্লে। হ্যাঁ, বাইরে থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা আচ্ছা। আর এখানে কিন্তু পেইন্টিংটা অনেক জোস। হ্যাঁ, পেইন্টের অনেক জোস, এবং ডিজাইনটাও খুব সুন্দর। আচ্ছা, এটা ভিতরটা দেখেন। ঠিক আছে, উপরেরটা হচ্ছে ডিপ। হ্যাঁ, উপরেরটা ডিপ। আচ্ছা, নিচেরটা নরমাল। ওকে, ঠিক আছে। খুবই সুন্দর। খুব সুন্দর। যারা বড় ফ্যামিলি আছেন তাদের জন্য বেস্ট। বড় ফ্যামিলি আছে, আপনারা বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা আছে, আপনি খোলা লাগবে না, মানে খোলা লাগবে না, বাইরে গিয়ে আর কি টাচ করতে, বাইরে থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। আবার কি হচ্ছে না হচ্ছে সব দেখা যায়। হ্যাঁ, দেখা যাচ্ছে। আচ্ছা, তো এটার প্রাইস দিচ্ছেন? এটার প্রাইস হলো, এটা পড়বে আপনার 39,800 টাকা। 39,800 টাকা। জি, ডিসকাউন্ট দেওয়ার পরে ডেলিভারি ফ্রি ঢাকার ভিতর। হ্যাঁ, ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি ফ্রি থাকবে। এইটা আর এই ফ্রিজটা সেম ফ্রিজ। আচ্ছা, এটা অ্যানালগ, এটা ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেম ক্যাটাগরির মধ্যে। হ্যাঁ, সেম ক্যাটাগরি, একই মডেল, একই। এটাও 307 লিটার, এটাও 307 লিটার। আচ্ছা, এটা হলো 45,490।
এটা পড়বে আপনার 37,300 টাকা। এটা হচ্ছে 37,300 জি। আচ্ছা, এটা হচ্ছে টাচ কন্ট্রোল হবে না? জি না, টাচ কন্ট্রোল হবে না। এটা কালার अवेलेबल। আচ্ছা, কালার अवेलेबल, প্রত্যেকটা ফ্রিজের মধ্যে কালার अवेलेबल। হ্যাঁ, কালার अवेलेबल। ওকে, তারপর এটা হলো 2N5। 2N5, হ্যাঁ, 316 লিটার। 316 লিটার। জি। আচ্ছা, এটা হলো 43,990। 43,990। এটা পড়বে আপনার 36,000 টাকা। 36। হ্যাঁ, এটা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, ডিজাইনটা ইউনিক করছে। হ্যাঁ। আচ্ছা, এটা ভিতরটা দেখতে পারেন, একটু ভিতরটা দেখি। এটা হচ্ছে ডিপ সাইডটা অনেক বড়, কিন্তু অনেক বড়। আচ্ছা, ভিতরে দেখেন, নরমাল সাইডটাও কিন্তু এরকম হবে। হ্যাঁ, নরমালে যে এইটা আছে। আচ্ছা, ভেজিটেবল সিস্টেম। হ্যাঁ, খুব সুন্দর। ঠিক আছে। এই একটা মডেল আছে, এটা হলো 3B0। আচ্ছা, মানে এক্স সিরিজের আর কি, এই 341 লিটার। এটা বিট হবে আর কি। হ্যাঁ, বিট হবে। ইনভার্টার টেকনোলজি। এটা বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ বিল খুবই কম আসবে। যাদের বড় ফ্যামিলি আছে তারা ব্যবহার করতে পারবেন এটা। আচ্ছা, অনেক বড়। হ্যাঁ, অনেক বড় ফ্রিজ, ভিতরে অনেক জায়গা। যারা ডিপ নরমালটাও দেখেন প্লাস নরমালও চান তারা কিন্তু এটা দেখতে। হ্যাঁ, এটা দেখতে পারেন। ডিপ নরমাল দুটোটা তাদের প্রয়োজন, সেম সমান সমান। আচ্ছা, 50-50 হবে। এটা পড়বে আপনার 39,000 টাকা। আচ্ছা, 39,000 টাকা। পাশে আর একটা দেখেন। আচ্ছা, ওটা থেকে এটা আরো লম্বা দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা লম্বা দেখা যাচ্ছে। এটা 19 সেফটি। আচ্ছা, এটা একটু বড়। এটা হলো আপনার 348 লিটার। 348 লিটার। জি। এটার ভিতরে ইউজ পরিমাণ জায়গা। আচ্ছা, এটা দেখেন আপনি ভিতরটা হিউজ জায়গা দেখেন। যারা ডিপটা বড় চান প্লাস নরমালও চান 50-50 তারা কিন্তু এটা দেখতে পারেন। এটা দেখতে পারেন। সুন্দর। যাদের বড় ফ্যামিলি, যৌথ ফ্যামিলি, এটা ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, আপনি বিদ্যুৎ বিল কম আসবে। এটা কোম্পানির রেট হলো 49,190 টাকা। ডিসকাউন্ট দেয়া আপনার হবে 40,400 টাকা আসবে। 40,400 টাকা। জি। সাথে সারা ঢাকা সিটি হচ্ছে ডেলিভারি ফ্রি। হ্যাঁ, ঢাকা সিটি ডেলিভারি ফ্রি। আচ্ছা, ঠিক আছে। এটার এটা একই, সেম দাম, সেম মডেল। আচ্ছা, শুধু কালার আলাদা। হ্যাঁ, কালার अवेलेबल আছে, আরো কালার চাইলেও পাবেন। ঠিক আছে। এটাও আপনি 348 লিটার। এটা একই ফ্রিজ, একই। হ্যাঁ, এটা ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, টাচ। বাইরে থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, কন্ট্রোল করা যাবে। হ্যাঁ, এটার ভিতরটা দেখেন, মানে স্পেসিফিকেশন সবকিছু। হ্যাঁ, সবকিছু এক। আচ্ছা, কিন্তু এটা হলো শুধু ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা, বাইরে থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। সুন্দর। এটা ইনভার্টার টেকনোলজি। এটা কোম্পানির রেট হলো 51,690 টাকা। আপনি ডিসকাউন্ট দিয়ে আসবে হলো 42,400 টাকা। 42,400 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। ডিজিটাল ডিসপ্লে ফ্রিজ 42,400 টাকা। এটা হলো আপনার 21 সেফটি। 21 সেফটি। হ্যাঁ, এটা হলো 380 লিটার। 380 লিটার। 380 লিটার। আচ্ছা আচ্ছা, এটা ইনভার্টার টেকনোলজি। হ্যাঁ, এটা ইনভার্টার টেকনোলজি। এটা মানে এই পাশে যতগুলো ফ্রিজ দেখছি সবই ইনভার্টার টেকনোলজি। জি। আচ্ছা, এখন মানুষ সবাই কাস্টমার চায় বিদ্যুৎ সাশ্রয়ী, যাতে বিলটা কম আসে। আপনার 51,190 টাকা। আচ্ছা, কোম্পানির রেট ডিসকাউন্ট দিয়ে আসবে আপনার 42,000 টাকা। 42,000 টাকা। ঠিক আছে। পাশাপাশি আরেকটা ফ্রিজ দেখেন, এটাও টাচ কন্ট্রোল। হ্যাঁ, এটাও 380 লিটার। 380 লিটার। জি, 380 লিটার। এটা হলো ডিজিটাল ডিসপ্লে। ডিজিটাল ডিসপ্লে থাকবে। জি, ডিজিটাল ডিসপ্লে থাকবে। এটার কোম্পানির রেট হলো আপনার 53,290 টাকা। ডিসকাউন্ট দিয়ে আসবে হলো আপনার 43,700 টাকা। 43,700 টাকা। এটা ডিজিটাল ডিসপ্লে, বাইরে থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। ভিতরটা একটু দেখেন। আচ্ছা, ভিতরের স্পেস কিন্তু অনেক বড়। ভিতরটা একটু দেখেন, এটা ভিতরে অনেক জায়গা। আচ্ছা, ঠিক আছে। ওকে, মানে অনেক বড়, অনেক বড়। যাদের যৌথ ফ্যামিলি আছে এদের জন্য ঠিক আছে। এটা বলেন। এটা 53,290 টাকা কোম্পানির রেট। আচ্ছা, 53,290। এটার দাম আসবে হলো আপনার 43,700 টাকা। 43,700 টাকা। জি, ডিসকাউন্ট দেওয়ার পরে। একটা ফ্রিজ আছে দেখেন, যাদের কনফেকশনারি আছে, হোটেল আছে, দোকান আছে, হ্যাঁ, ছোট রেস্টুরেন্ট আছে, এদের জন্য এগুলো দরকার। অস্থির ফ্রিজটা অনেক, হ্যাঁ, অস্থির ফ্রিজটা খুব সুন্দর। ডিজাইনটা জোস। হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর। এগুলো আপনার যে কোল্ড ড্রিঙ্কস সবকিছু রাখতে পারবেন। ঠিক আছে। এটা হলো 57,990 টাকা কোম্পানির রেট। হ্যাঁ, ডিসকাউন্ট দিয়ে আসবে হলো আপনার 47,500 টাকা। 47,500 টাকা এবং কি ডেলিভারি ফ্রি ঢাকার ভিতর। জি, ঢাকার ভিতর ডেলিভারি ফ্রি। নন ফ্রস্ট ফ্রিজ। নন ফ্রস্ট। জি, নন ফ্রস্ট। যেটার মধ্যে হচ্ছে বরফ জমবে না। ঠিক আছে। এটার ভিতরটা আগে দেখেন আপনি। আচ্ছা, এই দেখেন ভিতরেরটা, মানে নন ফ্রস্ট এগুলো হচ্ছে ডিপটা ছোট হয়। হ্যাঁ, ডিপটা ছোট হয়, নরমালটা বড় হয়। জি, স্পেশালি যাদের নরমালটা বেশি প্রয়োজন তারা কিন্তু এই নন ফ্রস্টগুলাই নেয়। হ্যাঁ, না, এগুলো সুবিধা আছে। আপনি ডিপ ছোট হলো কি এগুলো বডিতে বরফ জমবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনি বরফের কারণে অনেক জায়গাটা ক্লিয়ার থাকে। আচ্ছা, ঠিক আছে। ওকে, এটা ইনভার্টার টেকনোলজি হবে। হ্যাঁ, এটা ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, এটা হলো আপনার 386 লিটার। 386 লিটার। জি, 386 লিটার। ওকে, 61,490 টাকা কোম্পানির রেট। আচ্ছা, আপনার ডিসকাউন্ট দিয়ে আসবে হলো 50,500 টাকা। 50,500 টাকা। জি, 50,500 টাকা পড়বে। ঠিক আছে। ডেলিভারি ফ্রি। ডেলিভারি তো ফ্রি থাকে। জি জি, অবশ্যই। এই একটা আছে দেখেন, এটা 430 লিটার। 430 লিটার। জি, 430 লিটার। এটা নন ফ্রস্ট ফ্রিজ। আচ্ছা, এটা 61,990। আচ্ছা, কালারটা কিন্তু অনেক সুন্দর।
এটার দাম পড়বে আপনার 51000 টাকা। 51000 টাকা। হ্যাঁ, কালারটা খুব সুন্দর, কালার অ্যাভেলেবেল, কালার নিয়ে কোনো টেনশন নাই। যে কোনো কালার চাবেন, ওয়ালটন যে সব কালার করছে, যে কোনো কালার চাবেন আপনি অনলাইন থেকে কালার ডাউনলোড করে আমাদের সেন্ড করবেন, ওই কালারই আমরা দিতে পারবো ইনশাআল্লাহ। এই ফ্রিজটা দেখেন যাদের ডাবল ডোর ফ্রিজ দরকার। ডাবল ডোরের মধ্যে? হ্যাঁ, ডাবল ডোরের ভিতরে। এটা টাচ কন্ট্রোল হবে? হ্যাঁ, না এটা টাচ কন্ট্রোল না, টাচ কন্ট্রোল পরে একটা। আচ্ছা, সিম্পলের মধ্যে ডাবল, সিম্পলের ভিতর ডাবল ডোর। আচ্ছা আচ্ছা, এটা হলো 89990। ওকে, যদি ভিতরটা একটু দেখেন। এটা পড়বে আপনার 74000 টাকা। 74000 টাকা। হ্যাঁ, এটা 74000 টাকা। এই পাশে একটা ফ্রিজ আছে। আচ্ছা, এটা সেম জায়গা। হ্যাঁ, ঠিক আছে। এটাও ডাবল ডোর ফ্রিজ। আচ্ছা, এটা হলো বাইরে থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন। হ্যাঁ, টাচ কন্ট্রোল থাকবে। আচ্ছা, টাচ কন্ট্রোল থাকবে। ওকে, এটা দেখেন ভিতরটা দেখেন। এই যে দেখেন ভিতরটা, মানে এক সাইডে হচ্ছে নরমাল, আর এক সাইডে নরমাল আর এক সাইডে ডিপ। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর। এই গ্লাসগুলো দেখেন, টেম্পার গ্লাস। টেম্পার গ্লাস। হ্যাঁ, টেম্পার গ্লাস, কোনো নষ্ট হওয়ার কোনো কারণ নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখতে খুবই সুন্দর। আচ্ছা, এটার প্রাইস? হ্যাঁ, এটা প্রাইস হলো আপনার 96990 টাকা। আচ্ছা, 96990। এটা পড়বে হলো আপনার 79500 টাকা। মাত্র 79500 টাকা, ডিজিটাল ডিসপ্লে, বাইরে থেকে জি কন্ট্রোল করতে পারবেন। ঠিক আছে। পাশে আর একটা ফ্রিজ আছে দেখেন, এটা হলো 6A9। 6A9, জি, 591 লিটার। 591 লিটার, খুব বড় ফ্রিজ, বিশাল ফ্রিজ। হ্যাঁ, এটাও ডিজিটাল ডিসপ্লে, বাইরে থেকে সবকিছু আপনি কন্ট্রোল করতে পারবেন। বাইরে থেকে কিন্তু সবকিছু কন্ট্রোল, বাইরে থেকে সবকিছু কন্ট্রোল করতে পারবেন। আপনি ভিতরটা একটু দেখেন। আচ্ছা, ভিতরটা দেখেন, জাস্ট হ্যাঁ, ভিতরটা দেখেন। এক সাইড ডিজিটাল, এক সাইড নরমাল, এক সাইড ডিপ। ওকে, এই গ্লাসগুলো সবগুলো টেম্পার গ্লাস, ভাঙার কোনো কারণ নাই, ভাঙার কোনো প্রশ্নই আসে না। আচ্ছা, ঠিক আছে। এটা 1,11,990 টাকা কোম্পানির রেট, 1,11,990। ওকে, এটা ডিসকাউন্ট দিয়ে আপনার 92,000 টাকা পড়বে। 92,000? হ্যাঁ, ঢাকার ভিতর ডেলিভারি ফ্রি। এটাও ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি? ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি। এটাতেও 18% ডিসকাউন্ট? হ্যাঁ, 18% দিছি ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, তারপরে ভাই? হ্যাঁ, তারপর ভাই একটা ফ্রিজ 213 লিটার। 213 লিটার? হ্যাঁ, 2A3 GD। আচ্ছা, দেখেন এটা ভিতরটা দেখেন। এটা হচ্ছে GDX মডেলের। হ্যাঁ, GDX মডেলের ফ্রিজ। এই ফ্রিজটা একটা সুবিধা, যাদের মধ্যবিত্ত ফ্যামিলি, যারা যাদের কম ইনকাম, অল্প আয়ের ভিতর, ঠিক আছে, যাতে 4-5 জন 5-7 জন সংসারের ফ্যামিলির লোকজন, আচ্ছা, ওরা এই ফ্রিজটা নিতে পারে। এবং ব্যাচেলর যারা আছে, আচ্ছা আচ্ছা, নতুন সংসার, এরা মিলিয়ে যারা মধ্যম ফ্যামিলি, ক্রয় ক্ষমতার ভিতর, আচ্ছা আচ্ছা, সবার ক্রয় ক্ষমতার ভিতর এই ফ্রিজটা। আচ্ছা, এটা হলো 33,990 টাকা কোম্পানির রেট। আচ্ছা, এটাতে 18% ডিসকাউন্ট? জি, 18% ডিসকাউন্ট দেওয়ার পর আসবে আপনার 27,900 টাকা। 27,900 টাকা। ঠিক আছে। পাশে এটা দেখেন, এটার এটা একই মডেল। একই মডেল? হ্যাঁ, এটা হলো 2A3 GD EL। আচ্ছা, এটা হলো 2A3 GD EL। ওটার ভিতর ভিট আছে আর এটার ভিতর ভিট নাই। একটু কি পার্থক্য? হ্যাঁ, এইটুকুই পার্থক্য, ভিতরে জায়গা জুগা সবই এক। এটার দাম হলো 35,290 টাকা কোম্পানির রেট। আচ্ছা, ডিসকাউন্ট দেওয়ার পর আসবে হলো আপনার 29,000 টাকা। 29,000 টাকা ডেলিভারি ফ্রি ঢাকার ভিতরে। হ্যাঁ, এটাও 2A3 GD মডেল। আচ্ছা, আপনার আগে যে দেখাইছি এটা সেম, এটা বর্ডার আলা। আচ্ছা, ঠিক আছে। এটা 33,990। এটা আপনার 28,000 টাকা। 28,000 টাকা, জি। একটা ফ্রিজ দেখেন ভাই, এটা 1F3। 1F3? হ্যাঁ, 176 লিটার। 176 লিটার, এটাকে বলো 10 সেফটি। সেফটি হিসাব করতে 10 সেফটি। দেখেন ভিতরটা দেখেন, নিচে হচ্ছে নরমাল আর নিচে হলো উপরে ডিপ। আচ্ছা, কালারটা খুব সুন্দর। এই একটা ফ্রিজ, দুইটা ফ্রিজ সেম কালার। সেম কালার? হ্যাঁ, সেম। আচ্ছা, না কালার আলাদা, মানে সেম ফ্রিজ। আর প্রাইস কি সেম? হ্যাঁ, প্রাইস সেম। আচ্ছা, এটা হলো আপনার 32,490 ইনটু 18%। এটা আসবে হলো 26,700 টাকা। 26,700 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর। ডিসকাউন্ট দেওয়ার পর এটার মধ্যে এই কালারও হবে, ওই কালার, এই কালারও হবে, এই কালার হবে, আরো কালার আছে। আমরা কালার अवेलेबल। কালার নিয়ে কোনো টেনশন নাই, আমরা নক দিবেন, আমরা এক্সক্লুসিভ ডিলার। আচ্ছা আচ্ছা, কালার নিয়ে কোনো টেনশন নাই। ঠিক আছে। এই একটা মডেল, এটা হলো 2B3। 2B3? হ্যাঁ, 223 লিটার। 223 লিটার? হ্যাঁ, 223 লিটার। এটা সুন্দর একটা কালার, এবং কি হাতলটাও খুব সুন্দর, ডিজাইনটাও খুব সুন্দর। ভিতরটা একটু দেখেন। আচ্ছা, এটা কিন্তু আধুনিক। হ্যাঁ, এটাও আর্কিটেক্ট কুলার আছে। আর্কিটেক্ট কুলার আছে, জি জি। আচ্ছা, দেখেন ভিতরটা। ওকে, আরেকটা সুবিধা আছে, এটার ভিতরে দেখেন একটা লাইট আছে, ডিপে লাইট আছে। সাধারণত কিন্তু ডিপে লাইট থাকে না, এটাই ডিপে লাইট আছে। আচ্ছা, ঠিক আছে, দেখতে খুব সুন্দর। ওকে, এটা 38,390 টাকা কোম্পানির রেট। এটা ডিসকাউন্ট দেওয়ার পর আসবে 31,500 টাকা। 31,500 টাকা? হ্যাঁ। আচ্ছা আচ্ছা, ওকে। একটা 3x7। 3x7 ডিজিটাল ডিসপ্লে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ডিজিটাল ডিসপ্লে থাকবে, জি। 307 লিটার। 307 লিটার? হ্যাঁ, 307 লিটার। ডিসকাউন্ট দেওয়ার পরে প্রাইস যদি আমরা বলি, এটা আসবে হলো আপনার 39,800 টাকা। 39,800 টাকা। আচ্ছা, ঠিক আছে।
যারা ডয়ারওয়ালা ফ্রিজ নিতে চান, আচ্ছা ডয়ারওয়ালা ফ্রিজ যারা নিতে চান তাদের জন্য এই ফ্রিজটা দেখেন। ওকে, ওয়াও, এই যে দেখেন নিচে হচ্ছে ডয়ার, উপরে হচ্ছে নিচে ডিপ, একটা দুইটা তিনটা চারটা ডয়ার আছে, চারটা ডয়ার আছে, হ্যাঁ উপরে নরমাল। ওয়াও, নরমালটা কিন্তু সুন্দর, হ্যাঁ নরমালও লাইট আছে, এই যে ভিতরে লাইট আছে, এলইডি লাইট, খুব সুন্দর দেখতে। 47,990 টাকা কোম্পানির রেট। আচ্ছা, আমরা ডিসকাউন্ট দিয়ে আসবে হলো 39,400 টাকা মাত্র। 39,400 টাকা। আচ্ছা আচ্ছা, ডেলিভারি ফ্রি। ডেলিভারি ফ্রি থাকবে, জি ঠিক আছে। তারপর এটা হলো 380 লিটার। আচ্ছা, এটার মডেলটা কি? হ্যাঁ, এটার মডেল ইনভার্টার টেকনোলজি, 380 লিটার 3F5 GDEL মডেল। GDEL মডেল, EL মডেল, জি 3X5। হ্যাঁ 3F5। 3F5, হ্যাঁ ফ্রিজটা খুবই বড়, ভিতরে দেখেন, ভিতরটা দেখেন। হ্যাঁ, যাদের নরমাল এবং কি ডিপ দুটোটাই বড় দরকার তাদের জন্য এই ফ্রিজটা। ঠিক আছে, এগুলো এখন এই টেম্পার গ্লাস ইউজ করা? হ্যাঁ টেম্পার গ্লাস ইউজ করা, ভাঙার কোনো ভয় নাই। ইনভার্টার টেকনোলজি। আচ্ছা, 51,690 টাকা কোম্পানির রেট। এটা আসবে আপনার 42,400 টাকা। 42,400 টাকা ডিসকাউন্ট দেওয়ার পর। আচ্ছা ঠিক আছে, ঢাকার ভিতর ডেলিভারি ফ্রি। ঢাকার মধ্যে হচ্ছে ডেলিভারি ফ্রি। এখন দেখেন ডিপ, ডিপের কালেকশন। হ্যাঁ ডিপের কালেকশন, ডিপের বাজার, ডিপের বাজার চলে আসছে। হ্যাঁ ডিপের বাজার চলে আসছে, যে কোনো ডিপ লাগবে সব মডেল এরকম আর কি ডিপের কালেকশন দেখা যায়। হ্যাঁ সব মডেল পাবেন। আচ্ছা আচ্ছা, একটা ফ্রিজ দেখেন, এটা 300 লিটার ডিপ। 300 লিটার? হ্যাঁ 300 লিটার এবং ডাবল ডোর। জি ডাবল ডোর। ডাবল ডোরের মধ্যে? জি ওকে, ডাবল ডোরের ভিতর। আচ্ছা, ডাবল ডোরের মধ্যে, ডাবল ডোরের মধ্যে 300 লিটার ডিপ ফ্রিজ। হ্যাঁ, এটা হলো 43,490 টাকা। আচ্ছা, ডিসকাউন্ট দেওয়ার পর আসবে হলো আপনার 35,600 টাকা। ওকে, 35,600 টাকা। হ্যাঁ 300 লিটার ডিপ। আপনারা ওয়ালটনের ওয়েবসাইটে ঢুকে জাস্ট প্রাইসটা উল্লেখ করে ডিসকাউন্ট দিয়ে যেটা আসে, হ্যাঁ এমআরপি থেকে। ঠিক আছে, খুব সুন্দর কালার। আচ্ছা, নিউ কালার। এটা হলো 255 লিটার। 255 লিটার। জি 255 লিটার, 39,990 মাইনাস 18। এটা ডিসকাউন্ট দেওয়ার পর আসবে 33,000 টাকা। অনলি 33,000 টাকা। 33,000 টাকা, খুবই আচ্ছা, ভিতরটা অনেক জায়গা ভিতর, 255 লিটার বিশাল। হ্যাঁ 33,000 টাকা, ডেলিভারি ফ্রি। ডেলিভারি ফ্রি? ডেলিভারি ফ্রি। আচ্ছা, অল ঢাকা সিটির মধ্যে? জি অল ঢাকা সিটির ভিতর ডেলিভারি ফ্রি। আর একটা ফ্রিজ আছে দেখেন ডিপ। আচ্ছা, এটা হলো আপনার 125 লিটার। 125? হ্যাঁ, অল্টনের ভিতর সবচেয়ে ছোট ডিপ। সবচেয়ে ছোট? যাদের ছোট ফ্যামিলি বা ব্যাচেলার যারা আছেন তারা নিতে পারেন এই ফ্রিজটা। যাদের ডিপ দরকার শুধু, তারা কিন্তু ডিপ দরকার শুধু। এটা 30,490 টাকা। 490। আচ্ছা, এটা হলো 25,000 টাকা আসবে আপনার। অনলি 25,000? হ্যাঁ, এই যে কালার আছে, আরো দুইটা কালার আছে দেখেন। এটার মধ্যে হ্যাঁ একই দাম, এই দুইটা কালার আছে। আচ্ছা, একটা কালার, একটা, এটা কিন্তু আলাদা আলাদা কালার নিতে পারেন। জি জি, ঠিক আছে। এটাও 300 লিটার। এটা তো ডাবল ডোর ফ্রিজ, আগে দেখাইছি একটা। আচ্ছা ঠিক আছে, তারপর আবার দামটা বলে দেই। 43,490। আচ্ছা, মাইনাস 18% হলো 35,600 টাকা। 35,600 টাকা। জি আচ্ছা, একটা আসলে 146 লিটার। আচ্ছা, ভিতরটা দেখি। ঠিক আছে, দেখেন সুন্দর। হ্যাঁ খুব সুন্দর। আচ্ছা, এটার প্রাইস? এটার প্রাইস 30,490 টাকা কোম্পানির রেট। আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট দেওয়ার পরে? ডিসকাউন্ট দেওয়ার পরে এটা 25,000 টাকা আসে। ঠিক আছে, একটা ফ্রিজ। আচ্ছা, কালারটা কিন্তু একেবারে ইউনিক। কালারটাই, এগুলো হলো ভিসেম ডোর। এগুলো যত বাইরে আন, হাতুর দিয়ে বাড়ি মারলো আপনার ভাঙার কোনো ভয় নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, এটা 28,790 টাকা। 28,790। আচ্ছা, এটা আসবে হলো 23,600 টাকা। 23,600? হ্যাঁ, এটা হলো 146 লিটার। আচ্ছা, ওয়ালটনের ফ্রিজগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিতেছেন? গ্যারান্টি ওয়ারেন্টি এগুলো হলো 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। 12 বছর? 12 বছর কম্প্রেসার গ্যারান্টি। আচ্ছা, আর সার্ভিস গ্যারান্টি? সার্ভিস গ্যারান্টি 5 বছর। 5 বছর? জি। আচ্ছা, এটা বইতে আছে, সম্পূর্ণ লেখা আছে। হ্যাঁ, গ্যারান্টি নিয়ে আপনি গ্যারান্টি কার্ড আপনারা দেখে তারপর হচ্ছে কারণ নাই। হ্যাঁ, একটা ফ্রিজ, এটা 205 লিটার। 205 লিটার? 205 লিটার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটাও বিসেম ডোর, ভাঙার কোনো ভয় নাই। এটা 34,490 টাকা কোম্পানির রেট। 18% ডিসকাউন্ট আসে আপনার 28,300 টাকা। 28,300? হ্যাঁ, ভিতরটা দেখেন। আচ্ছা, খুব সুন্দর, কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর। আচ্ছা, সো ফ্রেন্ডস, এই ছিল মোটামুটি আজকের ভিডিওটা। ভাই যাওয়ার আগে শপের লোকেশনটা আবার ক্লিয়ার করে দেন। হ্যাঁ, ক্লিয়ার করে দেই। এটা হলো বাবুবাজার ব্রিজের নিচে আগানগর, দক্ষিণ কেরানীগঞ্জ। আচ্ছা, আপনি যদি ঢাকার ভিতর থেকে আসেন তাহলে বাবুবাজার, নয়বাজার পার হয়ে বাবুবাজার ব্রিজের উপরে উঠবেন। ওঠার পর নদীটা পার হওয়ার পর দেখবেন দুইটা সিঁড়ি। আচ্ছা, ডানে একটা বামে একটা। আপনি যে কোনো সিঁড়িতে নাইমা একটু সামনের দিকে আগাইলেই আগানগর
খুশি চেয়ারম্যানের মার্কেট। আচ্ছা, আগানগর বড় মসজিদ খুশি চেয়ারম্যানের মার্কেট। আচ্ছা আচ্ছা। আর দক্ষিণবঙ্গে থেকে যারা আসবেন তারা কদমতলি হইয়া আইসা কদমতলি নাইমা যে কোনো রিক্সাওয়ালার জিজ্ঞাসা করবেন যে ভাই আমি আগানগর বড় মসজিদ যাবো। খুশি চেয়ারম্যান মার্কেট, ব্রিজের নিচে একটা পাশে একটা বাজার আছে, বাজারের নাম বউ বাজার। বউ বাজারের সাথে আগানগর বড় মসজিদ, হিরা ইলেকট্রনিক্স। হিরা ইলেকট্রনিক্স, জি, দক্ষিণ কেরানীগঞ্জ। যে কোনো লোকের জিজ্ঞাসা করলে আপনি দেখাই দিবে হিরা ইলেকট্রনিক্স। ঢাকার বাইরে তো ডেলিভারি দেবে? হ্যাঁ, ঢাকার বাইরে আপনার হলো ডেলিভারি চার্জ হলো 1200 টাকা। 1200 টাকা। ঢাকার ভিতরে ডেলিভারি ফ্রি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি? জি, ঢাকার মধ্যে ডেলিভারি ফ্রি। ওকে। পাইকারি যারা নিতে চায়, যারা পাইকারি নিতে চান তারা আমার সাথে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করবেন, তাদের জন্য আলাদা ডিসকাউন্ট, ওটা আলোচনা সাপেক্ষে হবে। আচ্ছা, যারা পাইকারি নিতে চায়? জি, পাইকারি নিতে চায়। যারা ডিলারশিপ নিতে চায়, ডিলারশিপ তো দেওয়া যাবে? হ্যাঁ, দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।